চ্যানেলে সদ্য হওয়া জন কক্তর নাটক দ্য টাইপরাইটার অনেকেই শুনেছেন, আবার অনেকেই শোনেননি। ভিউজ ভয়ানকভাবে কম, তবে এইটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তাই শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে রাখা ভালো। অনেকে বলেছেন যে এই নাটকটার প্রধান লুপ হোলস হল এর চরিত্ররা, কারণ তারা এমন কিছু কার্যকলাপ করছে যেগুলো সাধারণ বুদ্ধিতে খুব একটা সম্ভবপর বলে মনে হয় না। কারণ অকারণে তারা নিজেদের ওপর দোষ নিচ্ছে, জানে তারা শাস্তি পেতে পারে, সেই সত্ত্বেও তারা কিন্তু নিজেদের ওপর দোষ নিচ্ছে। কেন? এটা কি সম্ভব? মানুষ কি এতটাই রেকলেস? এবার ভেবে দেখুন, আজকের পৃথিবীতেও কিন্তু এরকম ঘটনাই বারবার ঘটে থাকে। নিজের জীবন বিপন্ন করে শুধুমাত্র কিছু ভিউজ পাওয়ার আশায়, কিছু ফলোয়ার্স পাওয়ার আশায় লোকজন কি ইনস্টাগ্রামে রিল বানায় না? বিপজ্জনক কাজকর্ম করে না? এবং সেই সমস্ত বিপজ্জনক কাজকর্মের ফলে কি শুধু সে নিজে নয়, আর ৫ জন আশেপাশের তারাও সাফার করেন না? কাজেই সময়টা বদলেছে। তখন ইন্টারনেট ছিল না, মানুষ এইভাবে নিজেদের প্রতি লাইমলাইট টানার চেষ্টা করছে। আর আজকে ইন্টারনেট আছে, তাই পদ্ধতিটা অন্য, ব্যাপারটা কিন্তু সেম। এবং দ্বিতীয় লুপ হোল যেটা সকলে ধরেছেন, সেটা হলো খানিকটা এইরকম যে এই নাটকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম অ্যাকশন বলে কিছু নেই, শুধু কথোপকথন চলছে একে অপরের সঙ্গে। এবং তাহলে এটাকে আমি কি করে একটা রহস্য বা সাসপেন্স থ্রিলার ধর্মী নাটক বলতে পারি? এবার ভেবে দেখুন, কক্ত যখন নাটকটা লিখেছিলেন তখন কিন্তু এটা স্টেজে পারফর্ম করার জন্য করা হয়েছিল। তাহলে সেই স্টেজ পারফরমেন্সে আলোর খেলা থাকে, চরিত্ররা মঞ্চের ওপর হেঁটে চলে বেড়ান, তার একটা স্টেপিংয়ের একটা নির্দিষ্ট মেজারমেন্ট থাকে, এবং একটা হলের মধ্যে বা একটা অডিটোরিয়ামের মধ্যে যখন সেই উপস্থাপনা হয় তার একটা আলাদা অ্যাম্বিয়েন্স থাকে। এবার এই সমস্ত অ্যাম্বিয়েন্সকে কিন্তু অডিও স্টোরিতে সেভাবে নিয়ে আসা সম্ভব না, কিন্তু আমরা আমাদের 100% কেন 1000% দিয়ে সেই চেষ্টা করেছি। অনেকে বলেছেন যে কিছু চরিত্রের অভিনয় একটু লাউড মনে হচ্ছে। বিষয়টা লাউড বলে নয়, আপনাদের বুঝতে হবে যে এই চরিত্ররা মানসিকভাবে বিপর্যস্ত। সেই অবস্থায় তাদের এই ধরনের আচরণগুলো কিন্তু অত্যন্ত স্বাভাবিক, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এবং তৃতীয়ত বা ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে, কক্ত কিন্তু কোনো সাসপেন্স থ্রিলার বা ক্রাইম ফিকশনের লেখক ছিলেন না। তিনি ছিলেন একজন পড়া বাস্তববাদী বা সাররিয়ালিস্ট আর্টিস্ট। তার পেইন্টিংস থেকে শুরু করে তার নাটক এবং তার চলচ্চিত্র, দেখা যায় যে সমস্ত চরিত্ররা এবং কাহিনীর প্লট ঘোরাফেরা করে একটা টুয়াইলাইট জোনের মধ্যে, এবং এখানেই হচ্ছে একজন সাররিয়ালিস্ট আর্টিস্টের এক্সেলেন্স।